অতটা খেয়াল রাখেনি কৃষক, মগ্ন ছিল সে কাজে। হঠাৎ পুলক পবনে হৃদয় পুষ্পিত হয়ে গেছে। ফিরিয়া দেখিল বধূটি তাহার পেছনে আলের পরে বসে আছে, যেন ফুটে আছে ফুল গোপনে চুপটি করে। সামনে মাঠে লাল সাঙ্গিটি জোরের আচলে বাঁধা, আজ নিশ্চয় মরিচি রসুনে বেগুন হয়েছে বাঁধা। হাসিয়া কৃষক মরাল বাঁশের মুগুরে ফেলিয়া দিয়া কামক আখির নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া। বরুণী গাছের তরুণী ছায়ায় দুজনে সারিল ভোজ। বধূর ভিতর কৃষক তখন তাইল মনের খোঁজ। মেঘদিন ছায়া বন সঙ্গমে পুরিল বধূর আশা, মনে যাই থাক মুখে সে বলিল শব্দটি তার বক্ষে বিধিল ঠিক বর্ষার মতো। এই ছবিটুকু আমার বললে তার কি বা ক্ষতি হতো। কাতর কণ্ঠে বধূটি শুধালো, আইসা ফুলের বাপ, আমারও একটু জমিন হবে না? জমিন চাওয়া কি পাপ? খোদার জমিন ধনির দখলে গেছে আইনের জোরে, আমাকে জমিন হইব যেদিন আইনের চাকা ঘোরে। অসহায় বধূ জানে না নিয়ম কানুন কাহারে বলে। স্বামীর কথায় আঁখি দুটি তার সূর্যের মতো জ্বলে। বলদে ঘোড়ায় গাড়ির চাক্কা, নারীর চাক্কা স্বামী, আইনের চাকা আমার দেখাও, সে চাকা ঘুরাবো আমি। তখন রুদ্র বধূর জড়ায় চরণ দুটি, পাতু নয় যেন অন্ধের হাতে নোংর খাবার রুটি। যতটা আঘাত শুয়ে মৃত্তিকা উর্বরা হয় খায়ে, ততটা আঘাত সইল না তার বধূর গভীর পায়ে। পা দুটি সরিয়ে বধূটি কহিল, করো কি সারো, মানুষে দেখিলে জমি তো দেবে না, দুর্নাম দেবে আরো। পরম সোহাগে কৃষক তখন বধূর অধর জমি হাসিয়া কহিল, ভূমিহীন কই আমার জমি তুমি। আকাশে তখন সূর্যের সাথে মেঘেরা করেছে খেলা, মগুর উঠছে মগুর নামছে, ভাঙছে মাটির ঢালা।